গুড মর্নিং, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আর আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে শুক্রবারের এখন বাজে সকাল 11টা। তো সকাল 11টা থেকে আজকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আর আমার থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকে আমি কি মহান কাজ করতে চলেছি। ঠিকই ধরেছো, আজকে আমি আমার ফ্রিজটাকে পরিষ্কার করব। আমি সচরাচর ফ্রিজ পুরো একদিনে পুরো পরিষ্কার করি না, কোনোদিনই করি না। আমি যখন যেটুকু টাইম পাই করি না, বলতে আমি সময় কুলাতে পারি না আর কি। যেহেতু সংসারের সমস্ত কাজ আমাকে একা সব সামলাতে হয়, তার জন্য আমি আমার কাজটাকে আমার নিজের মতো করে গুছিয়ে নিয়ে করি না তা না, করি, সমস্ত কাজ করি, কিন্তু আমি আমার মতো গুছিয়ে নিয়ে করি যে কোন দিন কখন কোন টাইমটা আমি কোন কাজটা করবো। তো আজকে একটু টাইম পেলাম, কারণ আজকে আমাকে রান্না করতে হবে না। কালকে যে চিকেন করেছিলাম, রাতে তো চিকেন খাওয়া হয়নি, চিকেন অনেকটাই রয়ে গেছে, তাই জন্য আজকে রান্না করতে হবে না। তো ভাবলাম আজকে যখন রান্না করতে হবে না, এই আমার আজকে গোল্ডেন অপরচুনিটি যে আমি ফ্রিজটাকে পুরো ধরে পরিষ্কার করে নিই এবং তোমাদের সাথে সেটা শেয়ার করি। ফ্রিজ পরিষ্কার করার সবার আগে একটা কাজ করতে হবে। যেহেতু গরম পড়েছে, চুলটাকে তুলে উপরে বাঁধতে হবে, উপরে বেঁধে। আর যেহেতু ফ্রিজটা পরিষ্কার করতে হবে, তার জন্য অনেক এনার্জি দরকার। এনার্জি লেভেল বাড়ানোর জন্য খেতে হবে একটা কলা। চুলটা উপরে তুলে একটা কলা খেয়ে এই ফ্রিজ পরিষ্কারের যুদ্ধক্ষেত্রে নামতে হবে। চলো, কলা খেয়ে এনার্জি লেভেল বাড়িয়ে নিয়েছি। মজা করলাম কিন্তু, হ্যাঁ, সিরিয়াস নেবে না। আচ্ছা, এবার দেখাচ্ছি। এবার আর বেশি বকবো না, এরপরে বেশি বকলে তোমরা আমার ভিডিও দেখবেই না, বলবে এই কাজের থেকে অকাজ বেশি করছে। চলো ডাইরেক্ট এবার যাই ফ্রিজ পরিষ্কারের কথায়। তো ফ্রিজ পরিষ্কার করতে আমার কি কি লাগবে, আমি বরাবর এইভাবেই ফ্রিজ পরিষ্কার করি। আমি এটা শিখেছি, আমি যেখান থেকে ফ্রিজটা কিনেছিলাম, যখন ফ্রিজটা ইনস্টল করতে এসেছিল বাড়িতে, তারা আমাকে বলে দিয়েছে এইভাবে ফ্রিজটা পরিষ্কার করবেন, তাহলে ফ্রিজ ভালো থাকে এবং ফ্রিজে কোনো বাজে গন্ধও হয় না। তো তারপর থেকে বরাবর আমি এইভাবেই ফ্রিজ পরিষ্কার করি। তাহলে চলো ফ্রিজ পরিষ্কার করতে আমার কি কি লাগে সেগুলো দেখিয়ে দিই। এখানে আমি নিয়ে নিয়েছি কিছু পরিমাণ খাবার সোডা, অল্প একটু সোডা, আর নিয়ে নেব পাতিলেবু। পুরোটা গোটা লাগবে না, হাফ লেবু হলেই হবে। এই সোডার মধ্যে হয়ে গেছে। তোমরা চাইলে এই পাতিলেবুর বদলে ভিনেগারও দিতে পারো, কিন্তু পাতিলেবুটা আমি দিই। পাতিলেবু দিলে ফ্রিজের যদি কোনো বাজে স্মেল থাকে তো সেটাও বেরিয়ে যায়, থাকে না। তাই জন্য আমি বরাবর পাতিলেবু দিয়েই করি। তো এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে আগে। হয়ে গেছে মেশানো। এইবার এইটাকে এরকম একটা স্কচ ব্রাইট, এটা ঠিক স্কচ ব্রাইট না, এটা দিয়ে করলে কোনো কাঁচের স্ক্র্যাচ পড়বে না। এটা ননস্টিক বাসন মাজার জন্য আমি কিনেছিলাম, ননস্টিক বাসন মাজার। তো এটা একদম সফট, দেখো একদম সফট, কোনো ব্যাপার নেই। এটা দিয়ে লাগাবো আর করবো। কিভাবে করছি সেটা দেখাচ্ছি পরে, আমি দেখিয়ে দিলাম এটা লাগে। আর নেবো একটা শুকনো গামছা ছেঁড়া। এটা আমার অনেক পুরনো গামছা, নতুন না, পুরনো গামছা। মানে গামছা ইউজ করতে করতে একদম নেতিয়ে গেছে। গামছার থেকে বড় সফট কাপড় সুতির হতেই পারে না, তার মধ্যে আমার ইউজ করা একদম পুরনো, একদম পারফেক্ট। তো সেই একটা গামছা ছেঁড়া নিয়ে নিয়েছি, এই দিয়ে আমি আজকে ফ্রিজটা পরিষ্কার করবো। তো ফ্রিজটা পরিষ্কার করার আগে ফ্রিজে যাবতীয় জিনিস আগে সব বার করতে হবে। ফ্রিজ পরিষ্কার করার থেকে বেশি ঝামেলা হচ্ছে ফ্রিজে থাকা জিনিসগুলো টেনে টেনে বার করো, আবার পরিষ্কারের পর সেগুলো জায়গা মতো জায়গায় গুছিয়ে রাখো। এটা হচ্ছে সব থেকে বেশি সময় সাপেক্ষ আর প্রবলেমের। যাই হোক, আর আমি এমন সময় ফ্রিজ পরিষ্কার করি যখন আমার ফ্রিজটা মোটামুটি ফাঁকা থাকে, তখনই আমি ফ্রিজটা পরিষ্কার করি। কিন্তু আজকে কিছু করার নেই, আজকে আমার ফ্রিজ পুরো ভর্তি। তো কিছু করার নেই, আজকে সময় পেয়েছি। এরকম সময় আবার কবে পাবো কি পাবো না তার কোনো ঠিক নেই। আজকে আমাকে রান্না করতে হবে না, তাই জন্য আজকের দিনটা বেছে নিয়েছি। তো কিছু, তাহলে চলো আগে আমি ফ্রিজটা ফাঁকা করি। তার আগে ফ্রিজটা আমি অবশ্যই বন্ধ করে নেবো, কিন্তু মানে ফ্রিজের সুইচটা আমি অফ করে দেবো, করে তারপর সব জিনিসগুলো বার করে নিই। তাহলে চলো।
ট্রেগুলো আমি আলাদা ধোবো। আর এর আগে আমি পুরো ফ্রিজের মধ্যে আমি যেটা আমি রেডি করে রেখেছি, পুরো ফ্রিজের মধ্যে এইটা দিয়ে পুরো মাখিয়ে রেখে দেবো। মাখিয়ে রেখে দিয়ে তারপরে আমি যেগুলো ট্রেগুলো বার করেছি সেগুলো আগে ভালো করে ধুয়ে নেবো, ধুয়ে তারপরে এটা পরিষ্কার করছি। তাহলে চলো। সেটা দিয়ে ওই স্কচ ব্রাইটটা দিয়ে পুরো ফ্রিজে একদম মাখিয়ে রেখে দিলাম। এইবার আমি যে ট্রেগুলো বার করেছি ওগুলো আমি ধোবো। ওগুলো কি করে ধোবো সেটা চলো দেখাচ্ছি। তো দেখো চলে এসছে এগুলো আবার আমি ধুতে। এগুলো আমি অলরেডি একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এই যে এগুলো একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছি, এখানেও আছে। জল দিয়ে ভিজিয়ে রাখলে একটু ধুতে সুবিধা হয়। আচ্ছা, জল দিয়ে ভেজানোর পরে তারপর আমি আবার এটাই নিয়ে নেবো, যেটা দিয়ে আমি ফ্রিজটা পরিষ্কার করেছি। এটাই ভালো করে ধুয়ে একটু ভিজিয়ে, ভিম লিকুইড হলে খুব ভালো হয়। লিকুইডটা আপাতত আমার কাছে অ্যাভেলেবেল নেই, তার জন্য আমি এই বাড়ি নিয়ে নেব। ভালো করে এটা নিয়ে নেব, নিয়ে একটু ফেনা ফেনা করে নেবো। এরকমভাবে একটু ঘষলে এটা ভালো ফেনা হয়ে যাবে। পুরো ডাইরেক্ট সাবানটা দেবো না, তাহলে কি হবে, স্ক্র্যাচ পড়ে যাওয়ার ব্যাপার থাকে। তো এই দেখো পুরো ভালো ফেনা হয়ে গেছে এটা। এইবার আমি এইগুলো ভালো করে ধুয়ে নেবো, মানে মেজে ভালো করে ধুয়ে জল ঝরার জন্য উপর দিয়ে রাখবো। তাহলে চলো। এইগুলো আমি সব টেবিলের উপর দিয়ে রেখেছি। ট্রে যা ছিল, যে গামছার টুকরো দেখেছিলাম তার থেকে একটা টুকরো আমি ভিজিয়ে নিয়েছি, আর একটা রেখে দিয়েছি শুকনো। এই ভেজা গামছাটা মানে একটু চিপড়ে নিয়েছি, দিয়ে পুরো ফ্রিজটা একবার মুছে দেবো, মানে একটু ভেজা ভেজা করে। তারপরে শুকনো একটা দিয়ে মুছলেই আবার এই ফ্রিজটা হয়ে যাবে পরিষ্কার। চলো। গামছা ছেঁড়াটা বারবার 2-3 বার ভিজিয়ে ভিজিয়ে আমাকে একটু মুছতে হচ্ছে, কারণ ওই সোডা দিয়ে করেছি তো, ওই সোডার গুঁড়ো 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 ছিল, তার জন্য 2-3 বার মানে গামছাটা ভিজিয়ে ভিজিয়ে আমাকে মুছতে হচ্ছে। তো এখন মোছা হয়ে গেছে, পুরো কমপ্লিট, এখনই পুরো চকচক করছে, সাদা দপদপে হয়ে গেছে। তো এখন আমি এই শুকনো গামছা ছেঁড়াটা নিয়েছি, এটা দিয়ে পুরো ফ্রিজটা একবার মুছে দেবো, মানে ভেতরটা পুরো মুছে দিলেই আমার ফ্রিজের বডিটা পুরো পরিষ্কার। এমনকি ট্রেগুলো হয়ে গেছে। তারপরে করবো ট্রেগুলো এই শুকনো ন্যাকড়া দিয়ে, একটু জল ঝরে গেছে যদিও, তবুও শুকনো ন্যাকড়া দিয়ে একটু ওপর টোপরগুলো মুছে নেবো, মুছে তারপর ট্রেগুলো একদম সেট করে দেবো। তাহলে চলো।
শুকনো গায়ে যে গামছা ছেড়ে নিয়েছি এটা দিয়ে মুছলে উপরটাও আমার পরিষ্কার হয়ে যাবে। চলো, ফ্রিজ আমার পরিষ্কার, একদম ঝকঝক তকতক করছে, পুরো সাদা পরিষ্কার চকচকে হয়ে গেছে ফ্রিজ। এইবার মেন কাজ সেটা হচ্ছে যা যা বার করেছি এবার এগুলোকে সব ঢোকানো। তার মধ্যে একটা বলে দিই, আমি সবই ধুয়েছি কিন্তু আমি আমার বাস্কেটটা ধুইনি, কারণ বাস্কেটের মধ্যে অনেক সবজি আছে। আর সব থেকে বড় কথা, কদিন আগেই আমি বাস্কেটটা ধুয়েছিলাম। আর বাস্কেটটা আমি মাঝে মাঝেই ধুয়ে দিই, যখনই নোংরা হয় সবজি ফাঁকা থাকে তখন ধুই, কিন্তু এখন বাস্কেটটা ভর্তি আছে যেন আর বার করলাম না। আর এটা এমনিতে পরিষ্কারই আছে, দেখো খুব একটা নোংরা নেই, কারণ কদিন আগেই পরিষ্কার করেছিলাম। আবার যখন নোংরা হবে আবার পরিষ্কার করবো। তাহলে চলো এবার মেন কাজটা করে ফেলি, জায়গার জিনিস সব জায়গায় ঢুকিয়ে দিই। তো চলো, ফ্রিজ আমার পরিষ্কার, একদম ঝকঝক তকতক করছে, আর প্রচন্ড ঘেমে গেছি, গরম লাগছে। এবার আমি যেহেতু ফ্রিজটা পরিষ্কার করেছি, নিচের মেঝেটাও একটু নোংরা হচ্ছে, তো এই জায়গাটা একটু মুছে টুছে দেবো। তারপর টেবিলে যেহেতু ওগুলো উপর দিয়েছিলাম, টেবিলটাও একটু জলে জল হয়ে গেছে, টেবিলটা একটু মুছবো, মুছে তারপর যাবো স্নান করতে। আজটা বসে দেবো, আর চিকেনটা গরম করে নেবো, তাহলে আমার লাঞ্চ রেডি। তাহলে চলো, আজকের ভিডিও এইটুকুই, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই বাড়িতে থাকবে। তাহলে লাভ ইউ অল।